ডিউটি করতে করতে একটা ফুল দেখতে পেলাম পাহাড়ে। এখানে দেখছি অনেকগুলো ফুল আছে। এই যে এটা কি ফুল আমার ঠিক জানা নেই, একটা ছিঁড়ে নিলাম, সরি। খুব সুন্দর একটা ফুল। ওকে চলো, তো আমাদের অনেকগুলো ফুল আছে এখানে, একই ফুল অনেক আছে, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে দেখছি সর্ষেও হয়েছে, সর্ষে ফুল। This is beautiful place and beautiful flowers. ওইখানেও দেখতে পাচ্ছি। পাহাড়ের একটি সুন্দর ফুল, এটা কি ফুল ঠিক আমার জানা নেই।